হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ভ্লগ। তো এটা হলো ফ্রাইডের মিনি ভ্লগ। তো সকালবেলায় স্নান করে নিয়ে দিনটাকে আজকে শুরু করছি। সকাল সকাল তো প্রচণ্ড মেঘ করেছিল, আর আমরা সবাই জানি রুমেল আসছে, তো সবাই বাড়িতে থেকো, সেফলি থেকো। তো দুপুরবেলায় আজকে রান্না করেছিলাম আলু পটলের তরকারি নিরামিষভাবে। তো আমার তো খেতে ভীষণ ভালো লাগে আলু পটলের তরকারি, দই পটল, তেল পটল। তো যাই হোক, দিন দুপুরবেলা লাঞ্চ করে বিকেলবেলা রেডি হয়ে চলে গেছিলাম দলের সাথে কল্যাণীতে। তো আমরা তো গেছিলাম কল্যাণীর এই দোকানটাতে। এই দোকানে কিন্তু অনেক রকমের চাইনিজ আইটেম রয়েছে, সঙ্গে এখানে কম্বো আইটেমও পাওয়া যায়, আর পাওয়া যায় মোমোর প্রচুর ভ্যারিয়েন্ট অপশন। তো এইটার লোকেশন হলো সেন্ট্রাল পার্কের আই লাভ কল্যাণীর অপোজিটে, আর শনি মন্দিরের ঠিক পাশেই গাড়ি নিয়ে বসে এই দাদা। তো আমরা অর্ডার দিয়েছিলাম দুটো প্যান ফ্রাইড মোমো, যেটা খেতে কিন্তু খুব ভালো ছিল। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই।